Okay, so thank you everyone. Welcome to my second class on Manik Bandyopadhyay's short story, The Final Solution. It's a very famous partition narrative. It's a short story which actually shows the chaos, the pain, the suffering of the people who are actually coming from the border of the Bangladesh and entering into the Kolkata and living in a very dismal situation. This particular narrative, this particular short story actually tells us about the story of Mollika, who is the women protagonist of this particular narration. Mollika is the heroine and chief protagonist of this short story. And the story actually narrates how Mollika is not only fighting against the poverty induced by the partition, but also against the patriarchy. Kevalmatro deshbhager jontronar phole je daridrer bipokkhe Mollika lorche tai noy. Mollika kintu ekhane purushtantrer bipokkhe lorche. Tahole আমরা যেটা দেখছি, তোমরা কি স্ক্রিন দেখতে পাচ্ছ? হ্যাঁ স্যার পাচ্ছি। The story revolves around a family that migrates to West Bengal after the partition of Bengal, turning them destitute, which actually turns them into a destitute, that হাতে কোনো টাকা নেই, absolutely homeless, devoid of an identity. In fact, home carries an identity. আমরা বলি না যে আমরা কোথায় থাকি, আমরা গোপালনগরে থাকি, তুমি কোথায় থাকো, দুবরাজপুরে, তুমি কোথায় থাকো, আমরা চিম্পাইতে। প্রত্যেকের লোকেশন, জিওগ্রাফিক্যাল লোকেশন অ্যাকচুয়ালি ক্যারিজ আইডেন্টিটি। তুমি কোথায় থাকো, বাংলাদেশের সিলেটে থাকি। সো ডিভয়েড অফ অ্যান আইডেন্টিটি, অ্যানোনিমাস ইন দ্য ক্রাউড, হাজার হাজার মানুষ এই শিয়ালদা স্টেশনের চত্বরে এসছে, তাদের জীবনের যে যন্ত্রণা তাই নিয়ে দে অ্যাকচুয়ালি বিকাম অ্যাবসলিউট রিফিউজি। অ্যান্ড হেন্স দ্য স্টোরি মেনলি ফোকাসেস অন দ্য মাদারলি প্রক্লিভেশন দ্যাট ইজ ইনঅ্যাক্টেড বাই মল্লিকা, দ্য প্রোটাগনিস্ট ফাইটিং টু হোল্ড টু হার সেলফ মেড হলো, ভিতরের যে ফাঁপা জায়গা সেটাকে কোনোভাবে পরিপূর্ণ করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে মল্লিকা। আমরা এই নফ এই পার্টিকুলার শর্ট স্টোরির মধ্যে সেক্সুয়াল অ্যাপ্রোচেস টু মল্লিকা দেখব একটু পরেই। ইনসিডেন্টস অফ মলেস্টেশন, রেপ, জেন্ডার ভায়োলেন্স সার্ফেস ইন দ্য পার্টিশন হিস্ট্রি, হোয়ার বাই উইমেন বিকাম দ্য রিসেপ্টাকল অফ দ্য ম্যাসকুলাইন সুপ্রিমেসি, এই শব্দগুলো ভেরি ইম্পর্টেন্ট। পেট্রিয়ার্কি, মিসোজিনি মিন্স হেট্রেড টুয়ার্ডস উইমেন, ম্যাসকুলাইন সুপ্রিমেসি, সুপ্রিমেসি অফ দ্য মেল পিপল এগেনস্ট দ্য ফিমেল রেস। অ্যান্ড হেন্স দিস শর্ট স্টোরি ইজ also not only about the male perspective but about the female perspective of the partition. It is about the molestation, rape, gender violence, e golper je arekjon kholonayok Pramotho will always approach Mollika sexually, and the story is about how Mollika is actually denying this kind of sexual approaches and how Mollika will finally end to this kind of approaches. So the plausibility of those women creating their own agency through this particular narration is also about the self-empowerment of the women, how women become powerful agency. We celebrate goddesses in our West Bengal. We celebrate female iconography. For example, goddess Durga is a female icon. So these icons actually symbolizes female agency. Agency মানে তার নিজের ব্যক্তিত্ব, তার নিজের স্বাধিকার রক্ষার প্রশ্নে যখন নারী সামনে দাঁড়াচ্ছে, পুরুষদের সামনে দাঁড়াচ্ছে, তার গল্পের কথা বলে দ্য ফাইনাল সলিউশন। আমরা গল্পের শুরুতে একেবারে দুটো প্যারাগ্রাফ পড়ে ফেলেছি, রেলওয়ে প্ল্যাটফর্মের মধ্যে মল্লিকা এবং মল্লিকার ফ্যামিলি শুয়ে রয়েছে, এবং এই গল্পের যে মূল চরিত্র ভূষণ, he is not that powerful character, and the widowed sister-in-law Asha is also not at all a powerful character. But Mollika is a powerful character, and how she will eventually destroy Pramotho's approaches, সেটাই আমরা
এই গল্পের মধ্যে দেখতে পাবো? সো স্যার প্রত্যেকটা নামে কিন্তু আয়রন আছে, আরেকবার বলছো বলো, আরেকবার বলছো বলো। স্যার প্রত্যেকটা নামই ক্যারেক্টারে কিন্তু আয়রনিক, অ্যাবসলিউটলি প্রত্যেকটা নামই গল্পের মধ্যে আয়রনিক। চন্দ্রা বলো কি করে আয়রনি গুলো হচ্ছে? কারণ স্যার ভূষণ মানে গহনা, ঠিক আছে, রাইট, ওর কাজ হলো মানে সৌন্দর্য বৃদ্ধি করা বা কোনো কিছু করা, কিন্তু সে এখানে চুপচাপ বসে আছে, কোনো কিছু রাইট, করছে না। রাইট, আশা মানে হোপ, ঠিক আছে, কোনো কিছু ওর মধ্যে আশা নেই। বাট শি ইজ অ্যাবসলিউটলি হোপলেস, রিপ্রেজেন্টিং হোপলেসনেস। হ্যাঁ, মল্লিকা মানে প্রমথ, প্রমথ শিবের ভক্ত, অর্থাৎ মানে ভালো দিক থেকে দিচ্ছি, কিন্তু রাইট এখানে সেটা খারাপ হচ্ছে। রাইট আবার মল্লিকা ফুলের মতো, কিন্তু এখানে শেষে আমরা দেখছি সে ফুল হচ্ছে না, কাঁটায় পরিণত হচ্ছে। রাইট রাইট সে কাঁটা হয়ে জন্মাচ্ছে, বা আমরা দেখবো যে কেমন করে সে। আর রামলোচন, আর বলো, রামলোচন মানে হচ্ছে মানে যে রামের সাথে সবসময় থাকবে, রাইট কিন্তু এখানে রাইট, রামের দিকে তার চোখ পড়ছে না, সীতার দিকে বা অন্যান্য মেয়ের দিকে তার চোখ পড়ছে। তার চোখ পড়ছে, অ্যাবসলিউটলি রাইট। ফলে যেটা চন্দ্রা খুব ব্রিলিয়েন্টলি পয়েন্টেড আউট, দ্যাট এভরি ক্যারেক্টার ক্যারিজ আ নেম উইচ ইজ ইটসেলফ আইরনিক্যাল, চরিত্র যা হওয়া উচিত তা হচ্ছে না। বলে আমরা এটুকু বলতে পারি যে পারহ্যাপস দ্য ইনসিডেন্ট অফ দ্য পার্টিশন অ্যাকচুয়ালি ইজ ক্রিয়েটিং আ সাবভার্টেড অ্যান্ড রাদার আ টপসি টার্ভি ওয়ার্ল্ড, যেখানে যেটা হওয়া উচিত সেই জায়গাতে সেটা যাচ্ছে না। তাহলে তারও গল্প এই পার্টিশন ন্যারেটিভ আমাদেরকে বলে। আমরা এগিয়ে যাব আমাদের সেকেন্ড প্যারাগ্রাফ থেকে। সো মল্লিকা লুকড আপ টু ফাইন্ড প্রমথ অ্যাকম্পানিড বাই রামলোচন ডিসেন্ট অন দেয়ার ম্যাট্রেস কিংডম। So the word mattress kingdom is very important. It suggests thousands and thousands of mattresses around the Shialdah and the Howrah station. Hajar Hajar Madhur Bete Rveche, Kalpona Kora Deshya Koro, Ebang Shikane Hajar Hajar Refugee, and Mollika Dekche Pramotho Nastaste, Ram Lochon Ke Shonge Niye Nabje, Tadir E Mattress Kingdom. They belong to the health and the welfare society. This is also very ironical. Though they belong to the health and the welfare society, jara sahajjo korbe ebong manusher ke unnotite ebong rehabilitation program e help korbe, that was aiding the refugee, jara refugee ke aid korche. Refugee means homeless people, jader kono bari nei, moder kono desh nai, moder kono bhasha nai, orthat ei refugee der ke sahajjo korar name tara pechon theke actually they are running this business of the prostitution. Asha covered her head, pulling the loose end of her sari close to her forehead. So Asha becomes conscious with the approaches of the Pramotho and the Ramlochan. And like all Bengali women, she actually covered her head, pulling the loose end of her sari. Bhushan's fever had remitted. Remission mane abar shuru hoba, Bhushan's fever abar notun kore shuru hoyeche. He was dozing, wrapped in the folds of a kata and wasn't bothered by Pramotho's appearance. But Bhushan had dekhar shomoy nei je ke eshe Pramotho ba keu. She completely at a unconscious avosthay jorer moddhe royeche. So many had come and gone, men from societies, associations and newspaper offices. But amra bujhte parchi যে দিজ রিফিউজি পিপল আর অ্যাকচুয়ালি বিকামিং দ্য সেন্টার অফ দ্য অ্যাট্রাকশন। কত মানুষ আছে, এসছে গেছে বিভিন্ন সোসাইটি থেকে, অ্যাসোসিয়েশন থেকে, নিউজ পেপার অফিস থেকে। ইট হ্যাড মেড নো ডিফারেন্স টু দ্য লাইভস, ইট ডাজন্ট ক্রিয়েট নিউ ডিফারেন্স, কোনো পার্থক্য তৈরি করেনি। মল্লিকা অ্যান্ড হার ফ্যামিলি ডিডন্ট রিলাই অন দ্য গভর্নমেন্ট, বাট দে হ্যাড প্লেস দেয়ার ফেথ অন দিজ মেন। কিন্তু আনলাইক আদার্স, মল্লিকা এবং তাদের পরিবার কিন্তু সরকারের উপরে নির্ভর করেনি, বরঞ্চ এই মানুষগুলো যারা নিউজ পেপার থেকে এসছে, বিভিন্ন হেল্পিং সোসাইটি থেকে, তারা বরঞ্চ কিছু দিয়েছে, গভর্নমেন্ট কোনো হেল্প করতে পারেনি। সো দে হ্যাড কন্টিনিউড, পরে পরবর্তীকালে আমরা দেখবো গভর্নমেন্ট যদি হিস্টোরিক্যালি দেখি তাদেরকে দণ্ডকারণ্যে পাঠিয়ে দেবে। দণ্ডকারণ্য একটা উত্তরপ্রদেশ এবং বিহার এবং ঝাড়খণ্ডের বর্ডারের একটা জায়গা যেখানে রিহ্যাবিলিটেট করবে রিফিউজিদেরকে। সো দে হ্যাড কন্টিনিউ টু লিভ অন অ্যাট দ্য স্টেশন হুইচ ওয়াজ হেল অন দ্য আর্থ, station representing almost an inferno, pray a noroker moto, knowing fully well they were about to be turned out. Tara khub bhalo kore janto je taderke ei station thekeo ekta shomoy bar kore dewa hobe, ebong ei shomoye eshe jiggesh korbe Pramotho how he is now, the fever has remitted but will rise. Ha, kichu bolcho Pramotho ar Ramlochan ke? Pramotho hocche ei
এই গল্পের চরিত্রের যে মূল অ্যান্টাগনিস্ট সে হচ্ছে প্রমথ। প্রমথ বিলং টু দ্য হেল্প অ্যান্ড দ্য ওয়েলফেয়ার সোসাইটি, রামলোচন ইজ হিজ অ্যাসিস্ট্যান্ট। কিন্তু আসলে এই হেল্প অ্যান্ড ওয়েলফেয়ার সোসাইটির আড়ালে প্রমথ ইজ আ পিম্প ফর প্রস্টিটিউশন, নারীদের দেহ ব্যবসায় নিযুক্ত করা হচ্ছে প্রমথর মূল কাজ। এবং এই গল্প আমাদেরকে বলবে কেমন করে প্রমথকে হত্যা করবে, হাউ প্রমথ ইজ বিং উইল বি মার্ডার্ড ইন দ্য হ্যান্ডস অফ দ্য মল্লিকা, হাউ মল্লিকা উইল বিকাম আ পাওয়ারফুল উইমেন ক্যারেক্টার লাইক দুর্গা অ্যান্ড উইল ইভেনচুয়ালি কিল প্রমথ। তারই গল্প হচ্ছে ফাইনাল সলিউশন। আর কোনো উপায় নেই, উপায় একমাত্র প্রমথর মৃত্যু মল্লিকার হাতে। বলো সুস্মিতা, পরিষ্কার? হ্যাঁ স্যার, বুঝতে পারলাম। বেশ, গল্পের শুরুতেই গল্পটা বলে দেওয়াটা উচিত নয়, কিন্তু কিছু করার নেই, কারণ তোমাদেরকে যদি এটাকে অনার্স এর মতো করে পড়তে হবে, কিন্তু সাসপেন্স ক্রিয়েশনটাই মেইন ইম্পর্টেন্ট। কিন্তু যেহেতু ইট ইজ নট আ হুডানিট, ইটস নট আ ডিটেকটিভ ফিকশন, আমরা এই গল্পের যে মূল রস সেটা আমরা এর বিশ্লেষণ করতে করতে পারবো, অ্যানালাইজিং দ্য স্টোরি, the kind of flavor of the story will derive from the analysis of the story. So it was always Mollika who replied to Pramotho's query. So we will eventually understand that Bhushan is a side character, he's a marginalized character. Mollika is the most powerful women character, or the most powerful character in this particular narrative. In speech, attire and demeanor, Pramotho appeared a middle-aged পিটার ফ্যামিলিয়ার। স্পিচ মানে কথাবার্তায়, অ্যাটায়ার মানে পোশাকে, ডেমেনার মানে অ্যাটিটিউডে, ডেমেনার। প্রমথ অ্যাপিয়ার্ড আ মিডল এজড পিটার ফ্যামিলিয়ার, তাকে লাগে একজন মধ্যবয়স্ক বাঙালি ভদ্রলোক। পিটার ফ্যামিলিয়া মানে একটা ফ্যামিলির হেড, পিটার ফ্যামিলিয়া হেড অফ আ পার্টিকুলার ফ্যামিলি, উইচ ওয়াজ ওয়াই দে রিসেন্টেড হিজ সলিসিটেশনস। সেই জন্যই তার যে মানে কথাবার্তা, তার যে হেল্পে তাকে খুব একটা যে ভালো মানুষ বলে মনে হয়েছে মল্লিকার সবসময় নয়, সেগুলো রিসেন্ট করেছে, না বলেছে অনেক সময়। দ্য ম্যান হ্যাড ডান নাথিং ফর দেম, অলদো দিস ওয়াজ দ্য ফোর্থ টাইম হি হ্যাড কাম টু এনকোয়ার আফটার দেয়ার ওয়েলবিং অ্যান্ড ডেমনস্ট্রেট হিজ কনসার্ন। ফলে একটা মানুষ যদি একটা মানুষের জন্য কিছু না করে, তার মানে বুঝতে হবে হি ইজ ভেরি মাচ পারপাসফুল, হি ইজ ইউটিলিটেরিয়ান, হি হ্যাজ হিজ ওন সেলফ ইন্টারেস্ট। একবারও কোনো কাজ করেনি, কিন্তু নিয়ে চারবার এসছে, কেমন আছে সেটা ইনকোয়ার করতে। অর্থাৎ প্রমথ যদি ভালো না, যদি ভূষণ ভালো না থাকে, তাহলে কোনো কিছু একটা অছিলা দিয়ে মল্লিকাকে কাজ দেওয়ার নাম করে তাকে নিয়ে যাওয়া যাবে, এবং সেটাই এখানে করার চেষ্টা করা হবে। অ্যান্ড নাও দে ওয়্যার অন দ্য ভার্জ অফ দ্য স্টারভেশন, এখন প্রায় তাদের খাদ্য বস্ত্র বাসস্থানের মধ্যে খাদ্য একদমই নেই, মানে তার কি খেতে পাচ্ছে না, তারা বুভুক্ষু, পভার্টি স্ট্রিকেন। And Mollika didn't mince words and bluntly said, we are relying on you and you are doing nothing for us. Ami tomake tomar upore bishwash korchi je tumi kichui korcho na amader jonno. We are really at sea, amra somudre royechi, how many people can we take care of? Pramotho to dicche, amra somudrer moddhe koto manush ke bachabo. Now if you don't try to help yourself, je tumi nijeke na sahajjo koro, nijeke na sahajjo korer moddhe royeche ek dhoroner dewa nemar sompok, kind of exchange program, তুমি কিছু দাও আমার কাছ থেকে কিছু নাও। হেল্প আওয়ারসেলভস রিডিউসে, আমরা নিজেকে কেমন করে সাহায্য করব? তুমি কি বললে নিজেকে সাহায্য করা শুড উই অ্যাটেম্প্ট টু, আমরা কিভাবে অ্যাটেম্প্ট করব, কি কেমন করে সাহায্য করব নিজেকে থেকে? ইফ দ্যাট ইজ হোয়াট ইজ রিকোয়ার্ড দেন আই এম রেডি টু স্ট্যান্ড আপ স্ট্রেট এন্ড বিহেভ রেসপন্সিবলি, যদি সেটাই পারতাম তাহলে আমি সম্পূর্ণরূপে রাজি রয়েছি অ্যান্ড দায়িত্ব সহকারে আমি বিহেভ করতে রাজি আছি, আমাকে বলো কি করতে হবে। Here I am throwing my hands about dancing and screaming for attention. Ami ekhane pray mane hat mere nachanachi korchi sobar attention er jonno, help us. What further humiliation is left for us? Ar ki baki ache amar humiliation? What kind of further humiliation is left for us? Amader jonno ar ki opoman baki ache? So Mollika's words carried a sharp sting. Sting mane hocche amra bolte pari hurer moto, jemon bhabe সাপের ছোবল হয়। মল্লিকাস ওয়ার্ডস অ্যাকচুয়ালি ক্যারিজ লট অফ ভেনম, বিষ ক্যারি করছে, বাট দ্য অ্যাগোনি অফ দ্য হ্যাপলেস নেভার ফাইন্ডস আ ভয়েস, দিস ইজ মানিক বন্দ্যোপাধ্যায়। দ্য অ্যাগোনি, দ্য পেইন, দ্য সাফারিং অফ দ্য হ্যাপলেস, অফ দ্য হেল্পলেস পিপল নেভার ফাইন্ডস আ ভয়েস, তাদের যে কণ্ঠস্বর চিরকাল পাশ সরে খাইতে থাকে, সমাজের মূল স্তরে কোনোদিনও পৌঁছয় না।
signs of anger, of humiliation never appear on their faces. তাদের মুখের মধ্যে কিন্তু signs of anger, রাগের চিহ্ন, অপমানের চিহ্ন কোনদিন মুখ চোখের মধ্যে appear করে না। সমাজের একেবারে দূরবর্তী প্রান্তে সেগুলো পড়ে থাকে। কেউ কিছু বলছো? স্যার স্যার বুঝলেন না স্যার, স্যার এই গল্পের স্যার ট্রান্সলেশনটা স্যার কে করেছে? এই গল্পের ট্রান্সলেশন অনেকে করেছে, আমার যতদূর মনে পড়ছে ভদ্র মহিলার নাম আমি ভুলে গেলাম, তিনি করেছেন মানিক বন্দ্যোপাধ্যায়। স্যার রানী রায়। রানী রায়, রাইট রাইট, রানী রায় অ্যাকচুয়ালি ট্রান্সলেট দিস স্টোরি, ঠিক বলেছে চন্দ্রা, ঠিক বলেছে, উনি ট্রান্সলেট করেছেন এবং মানিক বন্দ্যোপাধ্যায় অরিজিনালি এটা বেঙ্গলিতে লিখেছিলেন। So, but the agony of the hapless never finds a voice, signs of anger, of humiliation. এদের যে কণ্ঠস্বর গুলো কোনোদিনও সমাজের একদম মাঝখানে, কোনোদিনও সমাজের পাতার মাঝখানে, যাকে বলি মার্জিনালাইজেশন, মানে পার্শ্বরেখায়িত, মার্জিনের বাইরে আর কেন্দ্রীভূত ভাবে পৌঁছয় না। And Pramotho found this manner of the destitutes rather terrifying at first. Pramotho eta onek shomoy bhoy lage. It seemed to him as though they were turning their backs to him in contempt. Pramotho mone hoy hoyto era tar tader je attitude chilo tader kach theke pit phiriye nebe ba mukh phiriye nebe rage, saying don't talk down to us or flood us with platitudes. Platitude mane anyone, platitudes. আমরা এক্সাক্ট মানেটা ল্যাটিটিউডে দেখে নেব, ল্যাটিটিউড অ্যাট ল্যাটিটিউডস। ল্যাটিটিউড মানে হচ্ছে রিমার্ক অর স্টেটমেন্ট, স্পেশালি ওয়ান উইথ আ মরাল কন্টেন্ট, যার মধ্যে এক ধরনের এথিক্যাল ব্যাপার রয়েছে, এক ধরনের নীতি কথার মধ্যে রয়েছে। দ্যাট হ্যাজ বিন ইউজ টু অফেন টু বি ইন্টারেস্টিং অর থটফুল, যেটা অনেক সময় ইন্টারেস্টিং বলে মনে হতে পারে, ল্যাটিটিউডটাকে বলা হয়। ফলে ফলে বলছে যে মানে মানে অ্যাজ ইফ এরা, এই যারা স্যার তার মানে কি নীতিবান? আরেকবার, তার মানে কি নীতিবান? নীতিবান হ্যাঁ, মানে নীতি বাক্য, মানে বেসিক্যালি ডোন্ট টক ডাউন টু আস অর ফ্ল্যাড আস উইথ প্ল্যাটিটিউডস, আমাদেরকে নীতি বাক্য বেশি শুনিও না, কিছু জ্ঞান দেওয়া, যেটা এক কথা বলে বেসিক্যালি জ্ঞান দেয়া, আমাদেরকে জ্ঞান বেশি দিও না, যদি কোনো কাজ করার থাকে তাহলে কাজ করো, এটাই হয়তো বলবে বলে ভাবে, কারণ প্রমোথর কাজটা প্রমোথো বেসিক্যালি এটা করে, প্রমোথো যায় এই মানুষগুলোর কাছে এবং এই ইনফরমেশন গ্যাদার করে কার কিরকম শরীরের অবস্থা, কে কিরকম আছে। যদি সেই পার্টিকুলার হেড অফ দ্য ফ্যামিলি যদি অসুস্থ হয়ে পড়ে একটা, তখন সে অপেক্ষা করে যতক্ষণ না পর্যন্ত সেই নারী সেই ফ্যামিলির স্বীকার করে নিচ্ছে দ্যাট দে হ্যাভ বিন ডিস্ট্রয়েড এবং তাদের পিঠটা সম্পূর্ণ দেওয়ালে ঠেকে গেছে, সেইটার জন্য প্রমোথো ওয়েট করে। এবং প্রমোথো বুঝি যখন দেওয়ালে পিঠ হয়ে গেছে তখন বলবে যে আমি হেল্প করতে রাজি আছি, এবার তুমি এসো। কিন্তু অনেক ফ্যামিলি অনেক সময় কোনো কিছু বলেই না এবং এই প্রমোথোর যে কাজকর্ম দেখে অনেক সময় তার দিকে টার্ন আউট করে না, বলে যে তো কাজ কিছু করছেই না, উল্টে নিশ্চয়ই কোনো সেলফ ইন্টারেস্ট রয়েছে, ফলে এইটাকেও প্রমোথো ভয় পায়। এবং এই প্রমোথোর মতো হাজার হাজার পিঠ ঘুরে বেড়াচ্ছে আমাদের মাথায় রাখতে হবে শিয়ালদা স্টেশন চত্বরে। তাহলে বুঝতে পারছো কি ভয়ঙ্কর পরিস্থিতি? টেল আস ইনস্টেড হোয়াট উই নিড টু ডু, টেল আস হোয়াট দ্য সলিউশন ইজ, আমাদেরকে বলো সলিউশন কি, উপায় কি, আমাদেরকে জ্ঞান দিও না, প্ল্যাটিটিউড দিও না। প্রমোথো, এবার প্রমোথোর ক্যারেক্টার সম্পর্কে অল্প অল্প কথা মানিক বন্দ্যোপাধ্যায় বলছেন। হি ওয়াজ এ রিয়ালিস্ট, আনইউজুয়ালি অ্যাওয়ার অফ থিংস, চারপাশের বিষয় খুবই বাস্তববাদী, সে নিজে অনেক লড়ে এই জায়গায় এসছে। হিজ হেড রিলড, হিজ হার্ট থাম্পড আননেসেসারিলি unreasonably when he tried to work things out. তার হৃদয় এবং তার মাথা খুব তাড়াতাড়ি ঘোরে এবং হার্ট ডিপ ডিপ করে, কারণ কোন একটা ক্রিমিনাল অ্যাক্টিভিটির সঙ্গে অ্যাসোসিয়েটেড থাকলে তার তো সবসময় টেনশনের মধ্যে থাকবেই। ব্লোয়িং হট অ্যান্ড কোল্ড, হি সট টু কাম মল্লিকা ডাউন, মল্লিকাকে আস্তে আস্তে ফু দিয়ে মল্লিকাকে যেন কাম ডাউন করার চেষ্টা করছে। ব্লোয়িং হট অ্যান্ড কোল্ড ইজ এ ফ্রেজ, মানে মল্লিকাকে কাম ডাউন করার চেষ্টা করা। So what can I say? You have come in waves. কি করবো, তোমরা তো ঢেউয়ে এসছো, flooding the city, পুরো শহরকে একেবারে ডুবিয়ে দিয়ে গেছো। The government is unable to cope in, government তোমাদেরকে সামলাতে পারছে না।
How many people can we look after? আমরা এত মানুষকে কি করে look after করব? So apparently প্রমথর কথার মধ্যে হয়তো একটা helplessness রয়েছে. It can actually echo the voice of the government. Government এইভাবে হয়তো ভাবছে এত হাজার হাজার মানুষকে কেমন করে আমরা deal করব? It's all God's handiwork. এটা পুরোটাই ভগবানের হাতে. Like a deluge or an earthquake. Deluge মানে বন্যা. আমরা বাইবেলে নোয়াস আর্কের deluge দেখেছি, or an earthquake বা ভূমিকম্পের মতো হাজার হাজার মানুষ ঘর ছাড়া. It is God who makes poor insignificant men like us do what he wants. ঈশ্বরের মতো শক্তিশালী মানুষই আমাদের মতো গরিব মানুষকে দিয়ে সেই তিনি যা চান আমাদের দিয়ে করান, ফলে তার খারাপ কাজগুলো সে ঈশ্বরের নামে চালাবার চেষ্টা করছে. Or else why would we be perturbed about the suffering of the women like you and come running to your aid? তাহলে কেন আমাদের মতো মানুষ তোমাদের মতো উইমেনের যন্ত্রণায় কাতর হয়ে তোমার কাছে আসবে সাহায্যের জন্য, সাহায্য করার জন্য? Why take the name of that disgraceful being? So we can see the Marxist in Manik Bandyopadhyay, and as a Marxist he is rejecting the existence of any kind of God. As a Marxist he strongly believes on the notion that religion is the opium of the people. Marx bolto je dhormo hocche ashole onekta আফিমের মতো মানুষকে ভুলিয়ে রাখার চেষ্টা. কার্ল মার্কস স্ট্রংলি বিলিভড অন দ্য নোশন অফ দ্য হিস্টোরিক্যাল মেটেরিয়ালিজম, দ্বন্দ্বমূলক এন্ড ডায়ালেকটিক্যাল মেটেরিয়ালিজম, দ্বন্দ্বমূলক বস্তুবাদ. এই পৃথিবী এগোচ্ছে বিকজ অফ দ্য কনফ্লিক্ট বিটুইন পুয়ার এন্ড দ্য রিচ পিপল, বিটুইন দ্য বুর্জোয়া এন্ড দ্য প্রোলেটারিয়েট, এন্ড দেয়ার ইজ নো এক্সিস্টেন্স অফ গড. মার্কস স্ট্রংলি বিলিভড ইন দিস, এন্ড মানিক বন্দ্যোপাধ্যায় ইজ অ্যাকচুয়ালি ইকোয়িং. এবং সত্যি এই পার্টিশনের স্তম্ভিত হাটায় হাজার যে মানুষ তা কি করে ঈশ্বরে বিশ্বাস করবে, কি করে সম্ভব? আই ক্যান অ্যাকচুয়ালি রেফার টু আ পার্টিকুলার ফিলোসফিক্যাল প্রবলেম ইন দিস কনটেক্সট. ইট ইজ নোন অ্যাজ দ্য প্রবলেম অফ দ্য ইভিল. তোমরা কি এইটার নাম শুনেছো কোনোদিন? দ্য প্রবলেম অফ ইভিল, ইটস আ ফিলোসফিক্যাল আর্গুমেন্ট, সরি ইভিআইএল আমি ভুল লিখলাম. তোমরা কি জানো প্রবলেম অফ ইভিল বলতে কি বোঝানো হয়? এনি ওয়ান? Anyone? What is problem of the evil? Problem of evil is a very philosophical concept. It is the question of how to reconcile the existence of evil and suffering with an omnipotent, omnibenevolent and omniscient God. অর্থাৎ এই পৃথিবীতে evil বা খারাপ কি করে রয়েছে এবং সাফারিং কি করে রয়েছে যদি এই পৃথিবীতে ওমনিপোটেন্ট, ওমনিবেনিভোলেন্ট এবং ওমনিশিয়েন্ট সর্বজ্ঞ সর্বক্ষমতা সম্পন্ন একটা ভগবান থাকে, একটা ঈশ্বর থাকে, তাহলে কেমন করে ইভিল এক্সিস্ট করে, কেমন করে মানুষ যন্ত্রণা পায়, কেন পার্টিশন হয়, কেন রেপ হয়, কেন মলেস্টেশন হয়, কেন মানুষের এই ভয়ঙ্কর যন্ত্রণার মধ্যে দিয়ে মারা যায়? এইটার কথাই গ্রিক ফিলোসফার এপিকিউরাস প্রথম বলে. আমরা এপিকিউরাসের একবার কোটেশনটা লিখে নিতে চাইবো. স্যার এটা স্যার একবার বলেছিলেন, এটা একবার বলেছিলাম তোমাদেরকে. এই পার্টিশনের কনটেক্সট বিকামস ভেরি ইম্পর্টেন্ট স্যার. চিমনি সুইপার পড়াতে একবার বলেছি, চিমনি সুইপার পড়াতে বলেছিলাম, ভেরি ইম্পর্টেন্ট কোটেশন. আমরা একবার কোটেশনের দিকে নজর দিয়ে দেব. ইজ গড উইলিং টু প্রিভেন্ট ইভিল বাট নট এবল? ভগবান কি ইভিল প্রিভেন্ট করতে ইচ্ছুক কিন্তু পারছেন না? Then he is not omnipotent. তাহলে তিনি সর্বক্ষমতা সম্পন্ন নন. Because he wants to prevent evil, wants to destroy evil, but he is unable to do so. Is he able but not willing? যদি তিনি পারেন কিন্তু ইচ্ছুক নন, then he is malevolent, তাহলে তিনি benevolent নয়? Is he both able and willing? যদি তিনি সত্যি চান এবং পারেন, then whence cometh evil? তাহলে evil কোত্থেকে আসছে? Is he neither able nor willing? সে কি সত্যি চায় না এবং পারেও না? Then why call him God? তাহলে কেন তাকে ভগবান বলবো? So Greek skepticism তাই কিন্তু এই ফিলোসফি আসছে পরবর্তীকালে. It was popularized by another very famous enlightenment Scottish philosopher David Hume. Problem of evil, evil suffering, পৃথিবীতে কি করে এক্সিস্ট করছে, partition, এক ধরনের ভয়ঙ্কর suffering এর কথা বলে. এবং এখানে এই মার্কসিস্ট মানিক বন্দ্যোপাধ্যায় তার মল্লিকার চরিত্রের মধ্যে দিয়ে ভগবানের এক্সিস্টেন্স নিয়ে প্রশ্ন তুলছে. Why take the name of that disgraceful being? ভাবো disgraceful, graceful নয়,
যার মধ্যে সত্যি মানুষকে ক্ষমা করার ক্ষমতা নেই। কিন্তু প্রমথ চুপচাপ, প্রমথ কেফটি স্কুল, কারণ তাকে তার কাজ করতে হবে। সে তো ওইসব ঈশ্বর টিশ্বর কিছুতেই বিশ্বাস করে না, কেবলমাত্র তোর কাজে নির্ভরশীল, কাজটা কেমন করে চালাতে হবে সেই নিয়ে সে মাথা ব্যথা। সো রাশি অ্যাসাইড হার আউটবার্স, হি গট ডাউন এ সিরিয়াস বিজনেস। এইসব আউটবার্স ছেড়ে সে তার সিরিয়াস বিজনেস, তার কাজে চলে গেল। লুক হোয়াট উই লুক, উই হ্যাভ নো কন্ট্রোল ওভার দ্য প্রেজেন্ট সিচুয়েশন, বাট উই ক্যান ফাইন্ড ইউ আ জব ইফ ইউ উইশ, ইউ উইল আর্ন এনাফ। দেখো আমার এই সিচুয়েশনে কোনো নিয়ন্ত্রণ নেই, আমি আমি তো বাডিশন করিনি, কিন্তু আমার একটা চাকরি আমি দিতে পারি যদি তুমি সেখান থেকে উপায় করতে পারে, যথেষ্ট। এর মধ্যে যথেষ্ট হিন্ট রয়েছে। ঈশ্বরের বিশ্বাস এই যন্ত্রণার মধ্যে আস্তে আস্তে উঠে যাচ্ছে মল্লিকার। এবং মানিক বন্দ্যোপাধ্যায় অ্যাজ আ মার্কসিস্ট, তিনি একজন মার্কসবাদী হিসেবে, তার মনের রিফ্লেকশন মল্লিকার মনের মধ্যে দিয়ে পড়ছে, কেন মল্লিকা মানিক বন্দ্যোপাধ্যায়ের মাউথ পিস হয়ে কাজ করছে এই গল্পে। পরিষ্কার? ঈশ্বরে না বিশ্বাস করা একটা কণ্ঠস্বরকে আমরা দেখতে পাচ্ছি। ফলে প্রমথর এই প্রপোজালের পরে মল্লিকা বলবে, ওয়াই ডোন্ট ইউ ফাইন্ড মাই হাজবেন্ড দ্য জব, আমার স্বামীকে কেন চাকরি করে দিচ্ছ না, হি সাফারিং ফ্রম ম্যালেরিয়া নাও, বাট উইল বি অল রাইট ইন এ ডে অর টু। ফলে বুঝতে পারছি ভয়ঙ্কর ভয়ঙ্কর ডিজিজ ওই পার্টিকুলার শিয়াল দা হাওড়া এলাকায় হতো, ম্যালেরিয়া হয়েছে তার, আদৌ বাঁচবে কিনা কেউ জানে না তখনকার দিনে। কিন্তু হয়তো কি এখনো আশা করছে মল্লিকা দিয়ে একদিন বা দুদিনে হয়ে উঠবে সুস্থ, হি ক্যান স্টার্ট ওয়ার্কিং আফটার রেস্টিং ফর কাপল অফ ডেজ, কয়েকদিন বাদে কাজ করতে পারবে। ভূষণ রেজ হিজ ব্লাড শট আইজ অ্যান্ড লুকড অ্যাট দেম, তার লাল চোখটা ভূষণ তাদের দিকে তাকালো। ভূষণ তো চায় না যে সেই চাকরি করুক, মানে সরি সরি, ভূষণ ভূষণ তার ব্লাড শট আইজটা তার দিকে থেকে চাইলো, কারণ তার নামের জন্য তার নাম করা হয়েছে। সে একবার দেখলো তাদের দিকে যে কি বলছে, ভূষণের সত্যি ক্ষমতা নেই চাকরি করার। প্রমথ মেড নয়েজ অফ বি গ্রেট, না না, দেয়ার আর নো জবস ফর মেন, পুরুষদের জন্য কোনো চাকরি টাকরি নেই, মেন আর আউট অফ ওয়ার্ক এভরিওয়্যার, সব জায়গাতে পুরুষদের চাকরি বাকরি করতেও নেই। But there are some jobs still available for women. But specific jobs available for women, amra bujhtei parchi, hoyto ekta kharap dike indicate korche Pramotho. Will you find something for my sister-in-law too? In that case, we can both work and earn. Amra dujoni chakri korte parbo tahole, dujoni ubhay korte parbo. Pramotho was only too happy to kill two birds with one stone. Ek dhile dui pakhi. Marate Pramotho khubi khushi. I think I could. Parbo, ami parbo, amar mone hoy. মল্লিকা গ্ল্যান্স অ্যাট হার চাইল্ড নাও রিডিউসড টু স্কেলটন, তার একমাত্র সন্তান প্রায় কঙ্কালে পরিণত হয়েছে। শি স্পোক টু ভূষণ সফটলি, ড্রয়িং দ্য লুজ এন্ড অফ হার সারি ওভার হার হেড, দেয়ার ইজ নো আদার ওয়ে আউট ফর আস ইজ দেয়ার। সে ভূষণের দিকে তাকিয়ে বলল, আমাদের আর কোনো কি রাস্তা রয়েছে? হোয়াট ডু ইউ সে? ভূষণ ডিডন্ট আটার আ ওয়ার্ড, হি লে স্টিল ক্লেঞ্চিং অ্যান্ড আনক্লেঞ্চিং হিজ ফিস্ট। সে তার হাতটাকে একবার ক্লেঞ্চ করছে, একবার মুড়ছে, আবার ছেড়ে দিচ্ছে। হাতে কোনো ক্ষমতা নেই, কোনো জোর নেই, কোনো কথা সে উত্তর দিতে পারছে না। ফলে মেন আর বিং পোর্ট্রেড অ্যাজ অ্যাজ অলমোস্ট উইক এন্টিটিস ইন দিস পার্টিকুলার টেক্সট, দুর্বল পুরুষ হিসেবে তাদেরকে দেখানো হয়েছে এখানে। ও গড, হোয়াই হ্যাজ ফেট ব্রট টু মি টু দিস পাস, মল্লিকা ক্রাইড আউট। মল্লিকা কিন্তু বুঝতে পারছে, মল্লিকা ইজ এন ইন্টেলিজেন্ট ওম্যান, আমরা পরে দেখতে পাবো, একটু পরেই মল্লিকা বুঝতে পারছে অ্যাবাউট দ্য নেচার অফ দ্য জব, and she is regretting that, oh God, why has fate brought me to this pass? Keno ei obosthay bhagya amader anlo? Mollika had called out to God by force of habit. Ektu agei Mollika kintu ekbaro bhagoban ke shompurno reject koreche, abar bhagobaner naam keno korli proshno tumra kortei paro. Lekhak uttor dicchen, Mollika bhagobaner naam korchen because out of the habit, tar obhyesh boshoto ekjon middle class Bengali ভদ্রলোক উইমেন সেই ফ্যামিলিতে সে বিলং করে,
এখন সে কিন্তু আর ভদ্র মহিলা নেই, সে সেখানে তো রাস্তাতে। সেই কনটেক্সটে কিন্তু মল্লিকা তার অভ্যেস বশত ভগবানকে ভগবানের নাম করছে। There was nothing in her voice to indicate she was making a plea. তার যে কণ্ঠস্বর, সেই কণ্ঠস্বরে একবারও কিন্তু বোঝার উপায় নেই যে সে ভগবানের কাছে কি চাইছে, তা কিন্তু নয়, সে চাইছে না, সে ভগবানকে রিজেক্ট করেছে। She seemed to be dismissing him from her mind. তার মন থেকে সে ভগবানকে বা ঈশ্বরকে সম্পূর্ণরূপে সরিয়ে দেওয়ার চেষ্টা করছে। Taking his name one last time, তার নাম হয়তো ঈশ্বরের একদম একেবারে শেষবারের জন্য নিচ্ছে। This situation actually reminds me of a famous film of Satyajit Ray, that is Oshoni Sanket. Tumra ki Satyajit Ray 1973 film Oshoni Sanket kyu dekhecho? The Distant Thunder kyu dekhecho? Dekhoni Bibhutibhushan Bandyopadhyayer golpo obolombone ei Oshoni Sanket uponnyas, ebong etao ei 1943 er great famine of the Bengal, যে বিরাট বড় দুর্ভিক্ষ ছিল 1943 সালের, সেই দুর্ভিক্ষ নিয়ে। এবং এই গল্পের মধ্যেও আমরা পাবো, ববিতা অভিনয় করেছিল অঙ্গনার চরিত্রে এবং সৌমিত্র গঙ্গাচরণ চক্রবর্তী যে ব্রাহ্মণ তার চরিত্রে। এবং আমরা দেখব যে আস্তে আস্তে কিভাবে বাংলা জুড়ে একটা ভয়ঙ্কর খাদ্যের অশনি সঙ্গে তৈরি হবে, যেখানে এই ভদ্র মহিলারা তাদের তাদের নিজেদের দেহ বেচতে বাধ্য হচ্ছে, ভয়ঙ্কর সিচুয়েশন পরিস্থিতি ক্রিয়েট হবে। ফলে আমরা বুঝতে পারছি যখন আমাদের সোসাইটির মধ্যে ডিজাস্টার হয়, এবং এই ভয়ঙ্কর গ্রেট ফিমাইন অফ বেঙ্গল 1943, এর আগে অলরেডি কিন্তু আমরা একটা বিরাট বড় রায়াতের কথা পড়েছি, 1964 এর রায়াত, পার্টিশন, এই যে পরপর ভয়ঙ্কর ঘটনাগুলো ঘটেছে, ম্যালনিউট্রিশন, পপুলেশন ডিসপ্লেসমেন্ট, ল্যাক অফ দ্য স্যানিটারি কন্ডিশন, হেলথ কেয়ার সিস্টেম। বলা হয় যে an estimated 2.1 to 3 million out of a population of 60.3 million died of starvation, malaria and other diseases. ভাবতে পারছো 2.1 million মানে 21 লক্ষ মানুষ মারা গিয়েছিল না খেতে পেয়ে, বেঙ্গল ফিমাইন 1943, তারপরেই 1947 এর পার্টিশন, একেবারে অ্যাসোসিয়েটেড দুটো। এবং কিভাবে এই সোকল্ড যারা ভদ্রলোক বাঙালিরা, মানে মধ্যবিত্ত পরিবারের মানুষজন, তারা কেমন করে একদম রাস্তায় চলে এসেছিল, এগুলো কিন্তু আমাদের বাঙালির ইতিহাসের মধ্যে রয়েছে, এগুলো জানতে হবে। অনেকেই বলে দিস পার্টিকুলার ফিমাইন ইজ অ্যান্থ্রোপোজেনিক। অ্যান্থ্রোপোজেনিক মানে কি? ম্যান মেড, ম্যান ক্রিয়েটেড। যারা ডিস্ট্রিবিউটেড ফুডের, তারা হোর্ড করেছিল খাদ্যগুলো, ইচ্ছে করে রেখে দিয়েছিল নিজেদের কাছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের মাঝামাঝি সময় হয়, 1945 ওয়ার্ল্ড ওয়ার শেষ হয়, এবং খাদ্য আস্তে আস্তে হোর্ড করতে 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 কয়েকজন পুঁজিবাদী মানুষ, একটা ভয়ঙ্কর ক্যাটাস্ট্রফি অফ বেঙ্গল হয়। এই অশনি সংকেতে, সত্যজিৎ রায়ের মধ্যে এই অশনি সংকেতে যদি তোমরা কেউ দেখো, আমরা এর দেখতে পাবো যে এই এই ভয়ঙ্কর কয়েকজন মানুষজনের যে যন্ত্রণা, সেটা অশনি সংকেতের মধ্যে আছে। এই নারীদেরকে কেমন করে পথে বেরোতে হচ্ছে তার গল্প, সন্ধ্যা রায় ওই বিখ্যাত সিনেমায় অভিনয় করেন। বলো, পরিষ্কার হচ্ছে সিচুয়েশনটা? কি হিস্টোরিক্যাল কনটেক্সটে এই গল্প লেখা হচ্ছে? হ্যাঁ স্যার, আমি কয়েকটা তোমাদেরকে ভিজুয়াল ভিজুয়ালাইজেশন করার চেষ্টা করি। প্রথমে গ্রেট বেঙ্গল ফিমাইন করবো, তারপর কয়েকটা ছবি দেখাবো, পার্টিশনে তারপর আবার টেক্সটে ফিরবো। This is the great Bengal famine. মানুষ গুলোর কি অবস্থা দেখো। অনেকে বলে যেন উইনস্টন চার্চিল সেই সময়কার ব্রিটিশ প্রধানমন্ত্রী, যে হাজার হাজার মানুষ খাদ্যের জন্য লাইন দিয়ে রয়েছে, এবং চার্চিলের পলিসি এই ভয়ঙ্কর খাদ্য বস্তুর যে অভাব গোটা বেঙ্গল জুড়ে তৈরি করে। আমরা এবার দেখে নেব ক্যালকাটা ইন ক্যালকাটা ইন পার্টিশন। হাজার হাজার রিফিউজি দাঁড়িয়ে রয়েছে, জানে না কি করবে। ক্যালকাটা ইন পার্টিশন, এই যে দেখতে পাচ্ছ ক্যাম্প,
এই ক্যাম্প গুলোকে পরবর্তীকালে মুভ করা হবে অন্য কারণে, এই যে হাজার হাজার ক্যাম্প। তোমরা যদি ঋত্বিক ঘটকের সিনেমা দেখো, বিখ্যাত সিনেমা, আমি তোমাদেরকে খানিকটা তো দেখিয়েছিলাম পড়াতে গিয়ে, বলো ফিল্ম স্টাডিজ পড়াতে গিয়ে। ঋত্বিক ঘটকের প্রত্যেকটা সিনেমাই তার মধ্যে খুবই বিখ্যাত হচ্ছে তোমার মেঘে ঢাকা তারা, মেঘে ঢাকা তারা কি? মেঘে, না ওটা তো খুবই বিখ্যাত, ওটা ছাড়া আর একটা ঋত্বিক ঘটকের আর একটা আমি ভুলে গেলাম, সুবর্ণরেখা। সুবর্ণরেখা ইজ অ্যাকচুয়ালি অ্যাবাউট দিস পার্টিশন ন্যারেটিভ। হাজার হাজার মানুষ দাঁড়িয়ে রয়েছে, তাদের কোনো দেশ নেই, শিয়ালদা সেখানের মধ্যে, হাজার হাজার মানুষ ফিরছে এই ট্রেনের মধ্যে, জানে না ইলেকট্রোকিউশন হলে হাজার হাজার মানুষ মারা গেছে, একটা ভয়ঙ্কর সিচুয়েশন। এই সিচুয়েশনের কথা কিন্তু পার্টিশন বলে। তোমরা যে মুহূর্তে কোন একটা পার্টিশন টেক্সটের কথা শুনবে, তোমাদের কিন্তু মাথার মধ্যে এই ভয়ঙ্কর ছবিগুলো কিন্তু মাথার মধ্যে তোমাদের রাখতে হবে, এই ভয়ঙ্কর ছবি, পার্টিশনের ছবি। বলো পরিষ্কার। হ্যালো কেবি, আমি বলছি আমি মানে ক্লাসটা হয়ে গিয়ে তোমার কল ব্যাক করছি, ঠিক আছে? বলো, বুঝতে পারছো সিচুয়েশনটা, ভিজুয়ালাইজ করতে পারছো? হ্যাঁ স্যার। ভিজুয়ালাইজ করতে পারলে সেই সাফারিং এবং যন্ত্রণা, তবেই গল্পটা বুঝতে পারবে, তবেই মানে এই পার্টিশন লিটারেচার, যে আরো আরো অনেক পার্টিশন লিটারেচার টেক্সট তোমাদের রয়েছে সিলেবাসে, এরপর আমি তোমাদের সিং পড়াবো, অন্য ছেলেরা অনন্ত লিভ ইন দ্য স্টর্ম পড়াবে, এর ফলে মানে পার্টিশনটাকে বুঝতে গেলে এর হিস্টোরিক্যাল কনটেক্সট এবং যন্ত্রণাটাকে বুঝতে হবে। হিস্টোরিক্যাল কনটেক্সট আমি খানিকটা বলেছি, পরে এই গল্পগুলো পড়াতে পড়াতে আরো বলবো এই জিনিসগুলো, তাহলে ভেতরে ঢুকতে পারবে, নাহলে বুঝতে পারবে না পার্টিশন কি। আমরা চলে আসছি আবার গল্পের মধ্যে। ওকে, আই উইল ডু হোয়াট এভার ইউ আস্ক, ডান্স নেকেড ইফ ইউ উইশ, নগ্ন হয়ে, সম্পূর্ণ নগ্ন হয়ে রাস্তায় নাচবো ইফ ইউ উইশ। ফলে উই ক্যান ক্লিয়ারলি পারসিভ ফ্রম দ্য ওয়ার্ডস অফ মল্লিকা দ্যাট হোয়াট কাইন্ড অফ জব ক্যান বি অ্যাসাইন টু হার, শি নোজ ফ্রম দ্য ভেরি বিগিনিং। কিন্তু মল্লিকা কেন, হোয়াই মল্লিকা উইল মার্ডার প্রমথ, সেটা আমরা পরে বুঝতে পারি। হোয়াই মল্লিকা কিন্তু জানে দ্যাট শি উইল বি ট্রান্সফর্মিং টু প্রস্টিটিউট, শি নোজ ভেরি ওয়েল, এবং প্রস্টিটিউশনকে সে এমন একটা পেশা হিসেবে দেখেছে যে তার নিজের দেহ, তার নিজের দেহ সে নিজে বিক্রি করছে, দ্যাট ইজ অ্যাকচুয়ালি হার রাইট, যে সে বিক্রি করবে কি করবে না একটা উইমেনের রাইট, এটাই কিন্তু মডার্ন ফেমিনিস্ট মুভমেন্ট এটার কথা বলে। কিন্তু যখন কোনো একজন মানুষ জোর করে তার উপরে দখল করার চেষ্টা করে, তার বিপক্ষে যে প্রতিবাদ, সেই প্রতিবাদের কাহিনী আমরা কিন্তু এই ন্যারেটিভের মধ্যে পাবো। বাট ইউ উইল ফাইন্ড দ্য রুম ফর আস ফার্স্ট, ওন্ট ইউ? কিন্তু তুমি আগে আমাদের জন্য একটা বাড়ি দেখবে, তাই না? অর্থাৎ মল্লিকা ইজ অ্যাকচুয়ালি বার্গেনিং, বাড়ি চাই, সে বার্গেন করছে, অ্যান ইনক্লোজড স্পেস অ্যান্ড ড্রপ অফ মিল্ক ফর দ্য চাইল্ড, আদারওয়াইজ হি উইল ডাই। আগে আমার দুধ চাই বাচ্চাটার জন্য, তাহলে মারা যাবে সে। এবং একটা ইনক্লোজ স্পেস, সেখানে ছাদ রয়েছে, প্রমথ ক্যালকুলেটেড ইন হিজ মাইন্ড, সে আবার গুনে নিল, হি কাম বি সেড হি উইল গেট এ রুম টু স্টে ইন অ্যান্ড সাম মিল্ক টু, অবশ্যই টাকার জায়গা পাবে, দুধও পাবে, টেক দিস মানি অ্যাজ অ্যাডভান্স, টাকা দিল advance, it will cover the rent of the room and the price of the milk. Itaka diye price of the milk pabe, rent o pabe, mane je je diye bhara thakbe shelo cover korbe. You would better give me a receipt for the money straight away, kintu tomake shohi kore dite hobe je tumi eta receipt korcho. I'll take you to your room in the afternoon, dupur bela ami tomake niye jabo tomar room e. Smiling to himself, Pramotho lit a cigarette, aste aste Pramotho cigarette. He was not chewing betel leaf and he felt bad about it. Blowing a ring of smoke, he ordered betel leaf at a fashionable jinish nahunkar dine jeta kibote hoto at paner moto ebong she cigarette dhuma chhatte chhatte bollo, Ramlochan, go and buy a liter of milk, ek liter dudh dudanto Ramlochan, then stay here and look after these people. Keno Ramlochan shike gelo? Karon jate এদের, এরা কোনো ভাবে দিকভ্রষ্ট হয়ে না পড়ে, এদেরকে অন্যরা কেউ দখল করে না নেয়। প্রমথ রামলোচন ছেড়ে গেল,
There are many perverts people about the place, অনেক খারাপ খারাপ লোক চারিদিকে রয়েছে, waiting to pounce on them, এদের উপরে ঝাঁপিয়ে পড়ার জন্য pouncing, মানে টাইগার পাউন্স করে মানুষের উপরে. Remain alert, সবসময় অ্যালার্ট থাকবে. Suddenly Mallika lost all restraint and threw herself on the ground. She held Pramotho's feet. হ্যাঁ বলো. স্যার বলছি মল্লিকা কি প্রমথকে চিনতো? না চিনতো না, প্রমথকে বেশ কয়েকবার দেখেছে কেবলমাত্র, তিন থেকে চারবার প্রমথকে দেখেছে. এই চার নম্বর বার যখন প্রমথ আসছে সেই সময় আমাদের গল্প শুরু হচ্ছে. আগে থেকে চিনতো না, এই স্টেশনে আসার পরে যখন অ্যাবসলিউট হোমলেস তারা, তখন প্রমথকে অ্যাজ আ রিপ্রেজেন্টেটিভ অফ দ্য ওয়েলফেয়ার সোসাইটি, সে মানুষের কল্যাণ করে এইভাবে একটা মানুষ হিসেবে প্রমথকে সে দেখেছে ওই তিন থেকে চারবার. এরকম হাজার হাজার প্রমত তখন শিয়ালদা স্টেশনে ঘুরে বেড়াতো, হাজার হাজার লক্ষ লক্ষ প্রমত. জানিয়ে রাখি যে এই পার্টিশন অফ বেঙ্গল হ্যাজ ক্রিয়েটেড মোর দ্যান হাফ আ মিলিয়ন প্রস্টিটিউট. স্ট্যাটিস্টিক্স বলে প্রায় 5 লক্ষ, 3 লক্ষ থেকে 5 লক্ষ প্রায় দেহ ব্যবসায় মানুষকে নিযুক্ত করেছিল, আনঅফিশিয়াল রেকর্ড. এইরকম ভয়ঙ্কর একটা জায়গায় পৌঁছেছিল. নূপুর পরিষ্কার? হ্যাঁ স্যার পরিষ্কার. বেশ, এই ভয়ঙ্করতার এই টেরিবল যে সিচুয়েশনের পিকচার সেটাই আমি পড়তে করার চেষ্টা করছি, এবং সেটাই সেই জন্যই তোমাদেরকে সিলেবাসের মধ্যে রাখা হয়েছে, যে তোমরা বোঝো এই সিচুয়েশন কি ভয়ঙ্কর ছিল. ইটস অ্যান অ্যাডাল্ট টেক্সট মেন্ট ফ্রম অ্যাডাল্ট পিপল, কিন্তু ওই অ্যাডাল্ট হুডের পার্সপেক্টিভ থেকে এটাকে দেখার চেষ্টা করি. এবং এই যন্ত্রণা, দেশভাগের যে ভয়ঙ্কর যন্ত্রণা, সেটাকে বোঝাবার জন্যই এই টেক্সট গুলোকে রাখা হয়েছে. এর পরের টেক্সটটা তোবা টেক্সিং আমরা দেখবো, অ্যাবাউট দ্য ইনসানিটি, পাগলামো নিয়ে. আসলে যে মানুষগুলো পাগলাগারদের মধ্যে থাকে তারা কি আসল পাগল, নাকি যারা এই পার্টিশনের ডিসিশনটা নিচ্ছে তারা আরো বড় পাগল? এই প্রশ্নচিহ্নগুলো ছুঁড়ে দিচ্ছেন দোজ হু আর রিপ্রেজেন্টিং পার্টিশন, যারা পার্টিশন রাইটার, যারা পার্টিশন অথার, তারা এই প্রশ্নগুলো ক্ষমতাকে, মানে রাজনৈতিক ক্ষমতার কেন্দ্রবিন্দুতে থাকা মানুষগুলোকে ছুড়ে দিচ্ছে. দে আর থ্রোয়িং দিস কোয়েশ্চেন্স টু দ্য পিপল হু আর রিমেইনিং ইনসাইড দ্য সেন্টার অফ দ্য পাওয়ার্স. পার্টিশন কতটা প্রয়োজন ছিল, আমরা এগিয়ে যাচ্ছি. রিমেইন অ্যালার্ট, সাডেনলি মল্লিকা লস্ট অল রেস্ট্রেইন, মল্লিকা হঠাৎ সব হারিয়ে ফেললো, মল্লিকা তো বুঝতে পারছে. And threw herself on the ground, নিজেকে একদম মাটিতে ছুঁড়ে দিল. She held Pramotho's feet, Pramotho'r পা ধরে বলল, ensconced in a pair of shiny polished shoes. Pramotho'r পায়ের মধ্যে কি রয়েছে? Shiny polished shoe. And sobbed এবং কাঁদল, are you a man or a god? তুমি কি মানুষ না ভগবান? মল্লিকা তখনও চেষ্টা করছে, বলছে তুমি তুমি তো ভগবান, তুমি তো মানুষ নয়. তখন পুরোপুরি মল্লিকা বুঝতে পারেনি হয়তো যে প্রমথর আসলে ভিতরে ভিতরে কি আছে. A young man of 20 or 22 and a girl about the same age came up to her almost as soon as Pramotho left. এই দুটো young boy এবং girl যারা আমরা দেখবো কলেজ স্টুডেন্ট, তখনকার দিনে প্রচুর পরিমাণে কলেজ স্টুডেন্ট, কিন্তু শিয়ালদা, হাওড়া এই সমস্ত এলাকাতে এই ধরনের রিফিউজিকে, পার্টিশন রিফিউজিদের নিয়ে কিন্তু কাজ করেছে, ভালো করার চেষ্টা করেছে. প্রমথ যাওয়ার পরেই একটা 20-21 বছর 22 বছরের ছেলে মেয়ে তারা এসে কিন্তু সতর্ক করবে. Did he say he will get you a job? The boy asked. Yes. বলে সে কি বলেছে? তবে চাকরি দেবে? বললো হ্যাঁ. The man is evil, মানুষ কিন্তু ভালো নয়, খারাপ মানুষ. Do you know what kind of job he will find you? তুমি জানো না তোমার জন্য কি ধরনের চাকরি সে খুঁজেছে? The two went on to explain the nature of the job to Mallika for 10 whole minutes, 10 মিনিট ধরে তারা মল্লিকাকে কাজের যে প্রকৃতি, কি কাজ হতে চলেছে সেই কাজটা নিয়ে বলল. While they talked, Ramlochan had brought her a quarter liter of warm milk. যখন তারা কথা বলছে তখন রামলোচন কিন্তু quarter liter, প্রায় মানে হাফ লিটারের আরো 25%, 1 লিটারের 25% warm milk আনলো. As she listened to them, Mallika took out a shell-shaped spoon from within the folds of the kantha. Mallika তার সঙ্গে কথা বলতে বলতে কাঁথা থেকে একটা স্পুন বার করে সে দুধটা তার বাচ্চাকে খাওয়ার বলে রেডি হচ্ছে, কারণ মল্লিকার কাছে প্রাইমারি ইম্পর্টেন্স ইজ সেভিং দ্য লাইফ অফ হিজ ওন চাইল্ড, অফ হার ওন চাইল্ড. অ্যান্ড বিগান টু ফিড দ্য চাইল্ড অন আ ল্যাপ, ব্লোয়িং অন দ্য মিল্ক কুরিট. আস্তে আস্তে ফু দিয়ে দিয়ে সেই মিল্কটাকে ঠান্ডা করতে করতে সে খাওয়াচ্ছে.
if you know the man is a scoundrel, why don't you take him to the police? He says, যদি জানো এটা শয়তান একটা মানুষ তোমরা কেন পুলিশের কাছে নিয়ে যাচ্ছ না? The police won't arrest him. The boy replied, police তো arrest করবে না. They will if you complain. করবে যদি তুমি কমপ্লেন করো. মল্লিকা's tired smile bore witness to her brief complaint. তার যে ক্লান্ত হাসি তার যন্ত্রণার পরিবাহক. That how she is absolutely helpless. She cannot do anything. Complain. How can I? কি করে করতে পারি sister? You don't know how this world is. How can I kick up a fuss when there is nothing I can find fault with? আমি যখন এই মানুষটার সম্পর্কে জানি না এর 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 সম্পর্কে কোনো চুটি বার করতে পারছি না আমি কি করে একটা chaos create করতে পারি? Kick up a fuss মানে একটা একটা chaotic situation create করা. He wants to find me work, make me comfortable. How can I grumble about that? আমাকে সে আরাম দিতে চাইছে, আমাকে কাজ দিতে চাইছে, আমি কেমন করে সেই বিষয়ে কমপ্লেন করতে পারি? মল্লিকা পুশ দ্য চাইল্ড অ্যাওয়ে ফ্রম আ ল্যাপ অন দ্য গ্রাউন্ড, হার আইজ গ্লিটারিং, হার ফিউরি অ্যান্ড ডিসগাস্ট সিমড টু দ্য সেন্টার অফ দ্য চাইল্ড. তার রাগের কেন্দ্রবিন্দু দেখুন সেই ছোট্ট ছেলেটা যে প্রায় কঙ্কালে পরিণত হয়েছে. ডু ইউ থিঙ্ক আই ডোন্ট নো হোয়াট ভিলেন ইজ? তুমি জানো না তো তোমরা, তোমাদের কি মনে হয় আমি জানি না কারা কারা খারাপ লোক এই পৃথিবীতে? Can't I figure out who is honest and who is treacherous? And he jani na ke shot ke kharap ke oshot ke pichon dike chuni mare. Treachery mane hocche to put the knife in the back. He puts on an act of sincerity, but can he hide the look in his eyes? Take dekhe mone hoy promoto somporke bolche choker moddhe sincerity ache kintu tar je inner villainy সেটা কি সে চোখ দিয়ে লুকোতে পারছে? পারছে না. উই আর লিভিং উইথ আওয়ার ব্যাকস অন দ্য ওয়ার্ল্ড, কিন্তু আমাদের পিঠ সম্পূর্ণরূপে দেওয়ালে ঠেকে গেছে. হ্যাড ইট বিন আদারওয়াইজ উই উড হ্যাভ কিকড হিম ইন দ্য টিথ এন্ড শোন হিম দ্য ডোর. অন্য রকম বলে একটা লাঠি মেরে তাকে বার করে দিতাম, দরজার রাস্তা দেখিয়ে দিতাম. বাট উই আর হেল্পলেস, হোয়াট ক্যান ইউ ডু? কিন্তু আমরা হেল্পলেস, কি করবো আমরা? দ্য বয় অ্যান্ড দ্য গার্ল রিমেন সাইলেন্ট, কোনো উত্তর নেই সেই পুরুষ মানুষ এবং সেই গার্লটার কাছে. রামলোচন, who had been watching them from afar, went and faced a police officer. রামলোচন যে দূর থেকে দাঁড়িয়ে দেখছিল সে একটা পুলিশ অফিসারকে ডেকে এনেছে যাতে এদেরকে দূর করে দেওয়া যায়। We are student volunteers, the boy offered. By way of explanation, the police officer left after taking down the names and addresses of the students and warning Mollika not to be duped. রামলোচন ইচ্ছে করে পুলিশ অফিসারকে ডেকে এনেছে কারণ পুলিশদের সঙ্গে এদের একটা শর রয়েছে এবং বললো যে খুব সাবধানে এই স্টুডেন্টদের থেকে, বি অন গার্ড, অ্যাডভাইস, সাবধানে, এটা কেন তোমাকে বোকা না বানায়? হাউ ক্যান উই বি ওয়ারি হোয়েন আওয়ার স্টমাক্স আর এমটি? মল্লিকা রাইডেন, আমরা কেমন করে বোকা বানাতে পারি যখন আমাদের স্টমাক, আমাদের যে পাকস্থলী সে তার মধ্যে কোনো খাবার নেই? বাট দ্য পুলিশ অফিসার হ্যাড নো টাইম ফর হার ওয়ার্ডস, এইসব শোনার সময় নেই. দ্য স্টুডেন্টস হ্যাড অলরেডি লেফট অ্যান্ড রামলোচন কেপ্ট সিটিং অ্যাট দ্য কর্নার অফ প্ল্যাটফর্ম অ্যাট সাম ডিস্টেন্স ফ্রম হার. রামলোচন তার দিকে দৃষ্টি দিচ্ছে যাতে অন্য কেউ মল্লিকাকে কিছু বলতে না পারে. পারহ্যাপস হি ওয়াজ কিপিং অ্যান আই অন দেম, মেকিং শিওর আদার্স ডিডন্ট উইন দেম ওভার, অন্যরা যাতে কেউ তাকে জিতে নিয়ে চলে না যায়. তার দিকে চোখ. মল্লিকা টার্নড টু হার সিস্টার ইন ল আশা. ঠাকুরজি, ঠাকুরজি আমরা জানি বাংলায় সিস্টার ইন ল কে ঠাকুরজি বলে ননদকে. ঠাকুরজি, ইউ আর দ্য কজ অফ আর রুইন. মল্লিকাস অ্যাগ্রেশন বিকামস এ মিসপ্লেসড অ্যাগ্রেশন, তার রাগ সে রাখতে পারছে না. ঠাকুরজি, তুমি আমাদের ধ্বংসের কারণ. গেট টু ওয়ার্ক, কাজ করো, ব্রিং আস সাম রিলিফ, আমাদেরকে একটু শান্তি দাও. আশা শিভার্ড, আই কান্ট, নট ইভেন ইফ আই হ্যাভ টু ডাই, আমি করতে পারবো না কাজ, মারা গেলেও পারবো না. শি ইজ হেল্পলেস, তার তো কোনো স্কিল সেট নেই. মল্লিকা ওয়াইপ টাইম হ্যাড টিয়ার্স, তার চোখের জল মল্লিকা মুছল. অ্যাম আই টকিং অফ ডেথ অর ডাইং? Do you think I fear death? আমি কি একবার মৃত্যুর কথা বলছি? তোমার জীবনে আমি মৃত্যুকে ভয় পাই? I would be ready to die if that could keep my child alive. সেটা যদি আমার শিশুকে বাঁচতে সাহায্য করে আমি মরতে রাজি আছি. So she didn't talk about it. বলো এখানে মল্লিকা আশাকে, এখানে মল্লিকা আশাকে কেন ব্লেম করছে তাকে তাদের ধ্বংসের জন্য? কারণ এটা একটা মিসপ্লেসড অ্যাগ্রেশন, কারণ আশা তো কোনো কাজ করছে না কিন্তু আশা তাদের উপরে এসে রয়েছে. এখানে বাকি যারা তারা মল্লিকার সঙ্গে ডাইরেক্টলি ব্লাড রিলেটেড, হার হাজব্যান্ড অ্যান্ড হার চিলড্রেন, কিন্তু আশা তো তাদের ননদ. আমরা বাঙালি সোসাইটিতে দেখি যে অনেক সময়ই ননদ আইদার তার
সিস্টার ইন লকে ব্লেম করে, ওর সিস্টার ইন ল ননদকে ব্লেম করে। এই বেঙ্গলি কালচারের একটা পার্টিকুলার দিক এখানে মানিক বন্দ্যোপাধ্যায় তুলে ধরেছে। মানিক বন্দ্যোপাধ্যায় এখানে কোনো ডাইরেক্ট কিছু দেখাননি, কোনো রিজন দেখাননি, কিন্তু দেখিয়েছেন যে এই খারাপ সিচুয়েশনের মধ্যে দিয়ে কেমন করে একজন নারী তার নিজের ননদকে ব্লেম করছে, তুমি আমাদের ধ্বংসের কারণ। ইটস মিসপ্লেসড অ্যাগ্রেশন। তোকে বললাম যে অ্যাগ্রেশনের তো কারণ নেই, কিন্তু অ্যাগ্রেশনটা হচ্ছে কারণ এই সিচুয়েশনের জন্য, তার কিছু করার নেই, তাকে ব্লেম করতে হবে। বলো পরিষ্কার কিনা? ওকে স্যার। She didn't talk about Bhushan and whether he ought to remain alive or not. She had straightforwardly asserted that she was not prepared to die for her husband. She didn't talk about Bhushan. She didn't talk about Bhushan. She didn't talk about Bhushan. কারণ ভূষণ কিন্তু একেবারে নিজেকে হেল্প করতে উদ্যত নয়। ভূষণ শুয়ে রয়েছে ম্যালেরিয়া আক্রান্ত হয়ে, কেবলমাত্র কিন্তু মল্লিকা তার চাইল্ড কে সেভ করতে উদ্যত। এন্ড হোয়েদার হি অট টু রিমেইন অ্যালাইভ অর নট, সে বাঁচবে কি মরবে তাই নিয়ে মল্লিকা কিচ্ছু শেখায় না। শি হ্যাড স্ট্রেট ফরওয়ার্ডলি অ্যাসার্টেড দ্যাট শি ওয়াজ নট প্রিপেয়ার টু ডাই ফর হার হাজবেন্ড, সে কিন্তু তার হাজবেন্ডের মৃত্যু, হাজবেন্ডের জন্য মৃত্যুবরণ করতে রাজি নয়। Rather, she is ready for taking, for giving a life for her own child. If she had her away, she wouldn't be entrapped by Pramotho either. Jodi tar sei husband na thakto, tale she Pramotho dara entrapped hoto na. But she was ready for both if the child could be saved. The child ke bachanor jonno, take ja khush tai korte. She knew her death wouldn't keep the child alive and had therefore decided to give in Pramotho's machinations. She jane je tar mrityu ta wouldn't keep the child alive, she mare gele to she child banbe na, the child mare gele karon Bhushan ebong ashar khomota ni theke bachabar, and had therefore decided to give in Pramotho's machinations. For the Pramotho je machinations are the conspiracy, tar shorjontre bade chhara ar kono upay nei. Mollika she khub bhalo kore jane there is no other way out, par Mollika bolche ashake just consider Thakur ji, the three of us maybe able to live again, amra tinjon amra bachte parbo, it's not such a shameful or sinful business, khub kharap kaj eta noy. Edike ei student dure volunteer bole geche je they can employ you in prosecution, hint diye geche ki dhoroner kharap kaj hote pare. Tai shune ashar obostha khubi kharap, naturally ekta bengali middle class family theke tara belong kore. We won't look down upon you. আমরা কিন্তু তোমার দিকে খারাপ চোখে দেখব না ঠাকুরজি। We will worship you instead. আমরা তোমাকে সেলিব্রেট করব, সে ইমপ্লোড, সে বোঝাবার চেষ্টা করল। তুমি বুঝতে পারছো খারাপ প্রফেশন ভালো প্রফেশন এই ডিস্টিংশন আমরা করি আমাদের প্রত্যেক দিনের জীবনে, এই কাজটা ভালো কাজ, একটা খারাপ কাজ, এই নোংরা ঘাটা ভালো, নোংরা ঘাটা খারাপ কাজ, এটা কিসের কাজ? গ্রুপ ডিস্টার্ব এখন কাজ হলো, মানুষের জীবনে ডিজাস্টার আসে এবং খারাপ ভালো বলে কোনো কাজ হয় না। ঠাকুরই যদি তুমি এই কাজটা করো, আমরা তোমাকে ওয়ার্শিপ করব, তোমাকে গডেস হিসেবে সেলিব্রেট করব, কারণ ঈশ্বর সেই যে মানুষের দুঃখ যন্ত্রণার সময় কিছু দেয়। ডোন্ট ইনসিস্ট আই ক্যান ডু ইট, সে রাসা ডিসপার আমি পারবো না, আমাকে ইনসিস্ট করো না। ভূষণ হু হ্যাড বিন সাইলেন্ট অল দিস ওয়াইল স্পোক শার্পলি নাও, ওয়ান মাস্ট নেভার লেন্ড ওয়ানস ইয়ার্স টু সাচ টক। ভূষণ তো বুঝতে পারছি কি ঘটনা ঘটছে, কেউ যেন কারুর কানটা এই কথাবার্তায় না দেয়। দেন ইউ ডোজ অফ এগেন, আবার ঘুমিয়ে পড়ল। দ্য ওয়ার্ল্ড ইভেন ইন হিজ ভেরি এক্সিস্টেন্স হ্যাড টার্ন রিমোট আপসাইড ডাউন, তার যে অস্তিত্ব সে অস্তিত্বের কাছে এই পৃথিবী একটা দূরের পৃথিবী হয়ে গেছে। অ্যান্ড হ্যাজ টার্ন আপসাইড ডাউন, পাল্টে গেছে, এদিক ওদিক হয়ে গেছে। এভরিথিং হ্যাড বিকাম মাডলড ইন হিজ মাইন্ড, তার মনে সবকিছু এদিক ওদিক হয়ে গেছে। মল্লিকা আশা খোকন, দ্য মিলিং ক্রাউড, দ্য স্টেঞ্চ, গন্ধ দুর্গন্ধ চারপাশে, মল্লিকা আশা খোকন সবাই, নাথিং হ্যাড এনি মিনিং ফর হিম, কোনো কিছু তার মনে কোনো মানে নেই। বাট ফর মল্লিকা রুফ অ্যাবাব দেয়ার হেডস ওয়াজ দ্য প্রাইমারি নিড, কিন্তু মল্লিকা ফাইট করতে চায়, সে লড়াই করে বাঁচতে চায়। অ্যান্ড মল্লিকার কাছে রুফ অ্যাবাব দেয়ার হেডস, তার মাথার উপর একটা ছাদ, এই মুহূর্তে সব থেকে একটা এনক্লোজড স্পেস, এই তাঁবুর মধ্যে তারা বাঁচতে চায় না।
In the afternoon, Pramotha's car came and took them to a small two-storied building at the edge of the city. শহরের একেবারে প্রান্তে আমরা পরবর্তীতে জানবো যেখানে মেইন শহর স্প্ল্যানেড হাওড়া ধর্মতলা শিয়ালদা এখান থেকে অনেকটা দূরে সল্ট লেকের কাছে এবং অন্যান্য জায়গা কিন্তু সল্ট লেক আজকে সল্ট লেক হয়নি সেখানে এই ধরনের রিফিউজিদের বাড়ি ভাড়ার জন্য ছোট্ট ছোট্ট বাড়ি তৈরি হচ্ছে The house was situated in a respectable colony, একটা মোটামুটি ভদ্রসভ্য কলোনিতে এই হাউসটা the guard at the entrance let them in. এন্ট্রান্স এ গার্ড দাঁড়িয়ে তারা বললো ঢোকো they were given a room on the ground floor একটা তাকে বাড়ি দেওয়া হলো ভাড়া বাড়ি The house had once belonged to a Muslim family, but it had a Muslim family chilo who had fled when Pramotha managed to cause a riot in the area. ভয়ঙ্কর এই একটা সেন্টেন্সের মধ্যে দিয়ে আমরা প্রমথন নেচারকে বুঝতে পারছি এই বাড়িটা একসময় ছিল একটা মুসলিম ফ্যামিলির যাদেরকে প্রমথ তাড়িয়েছে এই জায়গা থেকে কি করে একটা দাঙ্গা তৈরি করে who had fled when Pramotha managed to cause a riot in the area. মানে এইভাবে প্রমথ কিন্তু হাজার হাজার লক্ষ লক্ষ টাকা কামাচ্ছে তার কোনো scrupulousness, কোনো morality, কোনো ethics এসে দাঁত দাঁড়ে না He's the new man. নতুন এই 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 নতুন পৃথিবীর নতুন মানুষ সে রায়ট করে দরকার করলে কারণ তার এই বাড়িতে দরকার যেটা মুসলিমের আছে সে দরকার করে পিম্প চরিত্রে প্লে করে সে নারীদেরকে দেহ ব্যবসায় নিযুক্ত করে ইজ এন আটারলি ভিলেনাস ক্যারেক্টার And this was what Ram Lochan was to tell Mallika to express his admiration for Pramotha and also to evoke feelings of gratitude in her. Ram Lochan bollo Mallika ke danga kore manushjon ke ekhan theke tariyeche ke Pramotha korbe shonge bolche. To express his admiration for Pramotha, Pramotha jon tar shraddha dekhanor jonno and also to evoke feelings of gratitude for her. In her, that Mallikar moner moddhe kemon sense of gratitude jodi created hoy amader ei Pramothor jonno tar jonno bolche tumi grateful thako Pramothor kache Ramlochan wanted to praise whom the extent to which Pramotha had gone to help her Ramlochan dekhate geche Pramotha tar jonno koto ta koreche Pramotha had also given shelter to the four other families in four other rooms অন্য চারজন ফ্যামিলিকে চারজন জায়গা দিয়েছে নিশ্চয়ই কোন একটা ইন্টেনশন রয়েছে তার জন্য অ্যাজ হি অ্যারাইভড এট দি হোটেল প্রত্যেককেই প্রমোথ হ্যাজ এঙ্গেজড ইনটু দ্য বিজনেস অফ দ্য প্রস্টিটিউশন এন্ড অ্যাজ হি অ্যারাইভড মেইন উইমেন এন্ড চিলড্রেন অফ দিস ফ্যামিলিস স্টেয়ারড এট মল্লিকা উইথ দ্যার ডাল ব্ল্যাক এন্ড আইজ তাদের অদ্ভুত ফাঁকা চোখে এই ফ্যামিলি তাদের দিকে চেয়ে আছে আবার একজন এসছে দে হ্যাড নাথিং টু সে কিছু বলার নেই দে নিউ অর হ্যাড হার্ড নাথিং তারা কিছু শোনেনি Cart's driver followed Mallika's family in and went inside the neighboring room. Cart's driver tara Mallika derke niye bhitorer ekta ghore gelo. Mallika heard a girl grumbling, "You were so late. When will I come back?" Mallika dekhche ekta mohila kechiye bolche je, "Tumi eto derite ele, ami kokhon jabo? Kokhon firbo? What can I do? I don't own the vehicle, do I? Ami ki garir malik je ami janbo?" But the boss won't forego the rental, will he? এই মহিলাটা বলছে যে কিন্তু যে বস সে কি আমাকে এই এই গাড়ির রেন্টালটা দিয়ে দেবে দেবে না তো মানে আমরা বারবার দেখছি যে একটা বিজনেস লাইক ল্যাঙ্গুয়েজে একে অপরের সঙ্গে এখানে কথা চলছে ফলে আমরা বুঝতেই পারছি এমন একটা পরিবেশে মল্লিকা এসছে যেখানে দেওয়া নেওয়ার সম্পর্ক দ্যাটস নান অফ ইউর বিজনেস ড্রাইভার রিটার্ন টু দ্য ভেহিকল A while later, Mallika saw a married woman a few days older than herself. এই করে মল্লিকা যে ড্রাইভার সে ফিরত গেল কিছু বাদেই মল্লিকা একটা বিবাহিত মহিলাকে দেখলো তার থেকে একটা বড় wearing a nice sari get into the car alone সে একা একাই গাড়ির মধ্যে ঢুকছে সেই মহিলাটা বিবাহিত মহিলা মল্লিকা নিজের রিফ্লেকশন এই মহিলার মধ্যে দেখবে she looked extremely rejected Mallika could sense where the woman was being taken একটি মহিলার সিক্স সেন্স থেকে সে পরিষ্কার মল্লিকা বুঝতে পারছে কোথায় সে গাড়িকে নিয়ে যাওয়া হচ্ছে সি ইজ বিং টেকেন টু দ্য কাস্টমার শি হ্যাড নোন অল অ্যাবাউট ইট ইন হার ডেজ এন্ড নাইটস অন দ্য রেলওয়ে প্ল্যাটফর্ম
রেলওয়ে প্ল্যাটফর্মে দিন রাত কাটিয়ে মল্লিকা জানে, লিভিং অ্যামাং দ্য মাল্টিটিউডস, হাজার হাজার মানুষের মধ্যে থেকে মল্লিকার সেই অভিজ্ঞতা হয়েছে। দ্যাট বয় অ্যান্ড দ্য গার্ল হ্যাড স্পোকেন টু হার ইন ডিটেল অ্যাবাউট প্রমোথোস ভেরিয়াস অ্যাক্টিভিটিস, প্রমোথোর বিভিন্ন কাজ নিয়ে সেই পুরুষ এবং নারী যে বাচ্চা বাচ্চা স্টুডেন্ট গুলো তাকে বলেছে। She herself had seen how a girl or a woman returned alone in a short time, an hour perhaps, clutching a few coins in her fist filled with impotent rage. Mallika dekheche kemon kore ekta nari tar hate koyekta taka niye, jar hate kono taka chilo na, ek ghontar moddhe, short time er moddhe, birat rag niye, impotent rage, kintu sei anger er kono fall nei, bhoyongkor rag niye, hater talur moddhe kore taka niye ek ghontar moddhe dicche fireche railway platform. ফলে মল্লিকা জানে যে কি কি কারণে এই ধরনের বিজনেস করতে হয়, প্রমথ তাকে কোন কোন কাজে লাগাতে পারে। মল্লিকা নোজ ইট অল, বাট ইন স্পাইট অফ নোয়িং দিস থিং শি হ্যাজ ডেলিবারেটলি ডিসাইডেড টু ডু সো, বিকজ তাকে বাঁচাতে হবে তো ছেলেটাকে। বাট শি হ্যাড নট ইয়েট ফাউন্ড আউট দ্যাট প্রমথ হ্যাড হায়ার্ড এ রুম অর রেন্ট অ্যাট এ হাই প্রাইস ইন এ ডিসরেপিউটেবল কলোনি, নট ডিড শি নো he would pocket the payment for the room, the car rental, the women's fees and the commission against the woman's earning from her temporary master. Kintu ekhono obdi jane na mollika ki that Pramotho had hired a room on rent at a high price in a disreputable colony. Disreputable ekta colony te ekta high price e Pramotho ekta room rent koreche, ei je colony eta ashole reputable noy, ekta disreputable colony. কেন করেছে তার কারণটা এই যে প্রমথর যে বিজনেস, সেখান থেকে প্রমথ প্রত্যেকটা স্তরে তার কমিশন রয়েছে বলছে লেখক। নট ডিড শি নিউ দ্যাট, সে এখনো জানে না মল্লিকা, হি উড পকেট দ্য পেমেন্ট ফর দ্য রুম, যে রুমের জন্য যে পেমেন্টটা সেইটাও তার পকেটেই যাবে, কারণ রুমটার মালিক সে। সে মল্লিকাকে কাজে লাগাবে, দিয়ে বলবে যে তোমার তখন হাতে অনেক টাকা, তুমি আমাকে রুমের রেন্টটা দাও। এবার মল্লিকা দেবে রুমের রেন্ট এবং রুমটাও কার, প্রমথ, দ্য কার রেন্ট। এবং মল্লিকাকে বলবে পরবর্তীকালে যখন মল্লিকা বিভিন্ন কাস্টমার কাছে যাবে, সেই কার রেন্ট আমাকে দাও। এই উইমেনের যে ফিজ, উইমেনের যে ফিজটা কে দেবে, যে পুরুষ এই নারীকে এই ব্যবসায় কাজে লাগাচ্ছে তার কাছ থেকে সেই উইমেনের ফিজ নেবে, অ্যান্ড আ কমিশন এগেনস্ট দ্য উইমেনস আর্নিং ফ্রম আ টেম্পোরারি মাস্টার, সেই উইমেনের আর্নিং থেকে কমিশনও নেবে এই প্রমথ। You can clearly understand how dangerous a man he is, and there are thousands of Pramothos at the time of the partition. Mallika didn't have an inkling of all that. Inkling kono kono dharonai nei, not an idea of an ink, ektuo kono dhoroner kalir kono sporsho nei, janei na je rokom ghotona ghorte pare. Settling in hardly took her any time. জায়গায় এসে সেটেল করতে খুব বেশি সময় লাগলো না, দে হ্যাড সো লিটল এনি ওয়ে, কারণ তাদের তো কিছু নেই জিনিসপত্র রাখার। বাট অ্যাট লাস্ট দেয়ার ওয়াজ ইনাফ স্পেস ফর মল্লিকা টু সিট ডাউন উইথ ফিট আউট স্পেস, মল্লিকার অ্যাটলিস্ট তার পাটাকে ছড়িয়ে বসার জায়গা তৈরি হয়েছে। সি স্পিড ম্যাট্রেসেস ফর ভূষণ অ্যান্ড খোকন অ্যান্ড ড্রপ ডাউন হার্ড এগেনস্ট ওয়াল, খোকন এবং ভূষণের জন্য মাদুর পেতে সে ওয়ালে বসে পড়লো। হার হেড উড হ্যাভ বার্স্ট ওয়্যার ইট নট ফর দ্য cushion provided by a mop of her unruly hair. She amal mathara raglo shela the birds pore geto jodi tar matha khopa ta bandha na thakto. She was perspiring heavily now. Perspiration mane gham ghamche. It was incredible how one person was openly carrying on the flesh trade. This is the word, flesh trade, in the dehu byabsha. It was incredible, eta shudhu obishashyo, কেমন করে একটা মানুষ ওপেনলি কলকাতা শহরের বুকের মধ্যে ক্যারিং অন দ্য ফ্লেশ ট্রেড, এবং এর মধ্যে পুলিশ থেকে শুরু করে সমস্ত গভর্নমেন্টাল এজেন্সি প্রায় ইনভলভ, দে নো ভেরি ওয়েল, লেটিং আউট রুমস, তারা রুম দিচ্ছে মানুষজনকে, রেন্টিং আউট কার্স, কার দিচ্ছে, অল অ্যাট ওয়ান গো, নিজে এরকম একটা ব্যবসা এস্টাবলিশ করে ফেলেছে নিজে একাই। হাউ অল অফ দিজ ওয়্যার ইন্টারকানেক্টেড, রুম রেন্টিং থেকে শুরু করে এই কার দেওয়া থেকে শুরু করে যে বিজনেস সে যাবে এই উইমেনটা প্রত্যেকটা একে অপরের সঙ্গে সম্পর্কিত। শি হ্যাডেন্ট বিলিভড ইট ওয়েন শি হ্যাড হার্ড অ্যাবাউট ইট, সে বিশ্বাস করেনি যখন সে শুনেছে, নাও ইট লে এক্সপোজ টু হার ভিউ, এখন তার চোখের সামনে সেটা। দ্য
The front door was ajar. সামনে দরজা খোলা আছে হাট করে a couple of women were scrubbing pots and pans near the common tap. সামনের কলে তারা জল দিয়ে ধুচ্ছে তাদের যে pots and pans, the খাবার জিনিসপত্র. A man about Bhushan's age skipped out of the room in the corner. একটা মানুষ ভূষণের বয়সী সে রুম থেকে বেরোলো. He was about to go out, সে যাবে, but stopped in his tracks when addressed by one of the women. Dada, listen, I have something to tell you. একজন পুরুষ যখন বেরোচ্ছে একজন নারী বলল, দাদা দাঁড়া কিছু বলার আছে. It was apparent that the man had put in an effort to look presentable. পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে পুরুষটা নিজেকে presentable করার চেষ্টা করেছে, আসলে সে presentable হতে নয়, and was desperate to be out of the house. এই বাড়ি থেকে সে পালাতে চায়. The girl had walked up from the tap. Tap থেকে বেরিয়ে গার্লটা গেল. Slim and dark, she looked as if she was older than the marriageable age. তার যে বিয়ে করবার বয়স তার থেকে তার একটু বেশি বয়স. The girl and the man moved to a corner as the front door was wide open. Mollika dekhte pacche ekebare cinematic hoye the front door je khola shekhane girl ebong man ta ekke oporer shonge kotha bolche. Where are you off to now? Abhi kothay jacchen? To look for a job. Where else? Ara chakri korte hoyto bhushoner moti she ekta manush. Bring some medicines for bodhi. Bodhi jonno to medicine anun. Can't you see how she is suffering? Ki bhoyongkor jontronar moddhe ache, ami ki bujhte parchen na? If you can't get hold of the medicines, bearing some poison. যদি যদি মেডিসিন আনতে না পারেন, ব্রিং সাম পয়জন, কানেক্টা অন্তত পয়জন আনুন যাতে সে সেটা খেয়ে বিষ খেয়ে মারা যায়. হোয়াট ডু ইউ টেক মি ফর? এ আমি কি পেয়েছো? অল দ্য ম্যান হ্যাড নট রেজ হিজ ভয়েস, দ্য সাউন্ড অফ স্টিংগিং স্ল্যাপ মিসড আউট অন দ্য সিস্টার্স চিক রিচড মল্লিকাস ইয়ার্স. এই মানুষটা তার আসলে তার সিস্টার মল্লিকা. যদি মানুষটা কনভার্সেশন শুনতে পারলো না, সে শুনতে পেলো একটা জোরে চড় মারলো সে মানুষ তার সিস্টারের চিকে. আমরা দেখতে পাচ্ছি চারপাশের এনভায়রনমেন্টটা, যেখানে দেহ ব্যবসায়ে এই ফ্লেশ ট্রেডে এঙ্গেজ আরো অনেক উইমেন, আরো অনেক পুরুষ, এদের কোনো কাজ নেই, চেষ্টা করছে কিন্তু পাচ্ছে না. এই ভয়ঙ্কর পরিস্থিতির কথা বলছে এই গল্প. আমরা পাঁচ পাতা অব্দি পড়ে ফেললাম, ছয় সাত এবং আট পাতা আমরা কালকের জন্য রাখছি. আমরা কালকের দিনে আর কি এই গল্পটা শেষ করে ফেলবো. আমরা হাফের বেশি পড়ে পড়েছি, পরের দিন শেষ করবো. বলো তাহলে আজকে কি শেষ করবো নাকি পরের দিনের জন্য রাখবো? বলো না স্যার, পরের দিন পরের দিন করবেন. আজকে শেষ করবো, পরের দিন করবো. নেক্সট দিনের জন্য রাখি নাকি? না তো তিন বছর শেষ করা যাবে না স্যার. স্যার পরের দিনই করবেন স্যার. বেশ ঠিক আছে, তাহলে নেক্সট দিনের জন্য রাখছি. কালকে যদি অন্য কোনো স্যাটারডে মোটামুটি ক্লাস না নেয় আমি আসবো. Any questions? কোনো প্রশ্ন রয়েছে? বেশ বলো সুস্মিতা. সুস্মিতা বলো স্যার. বলো সুস্মিতা. তোমার কোনো সমস্যা হয় তুমি লিখে দিতে পারো তোমার প্রশ্ন. আজকে যেটা পড়ালেন শেষের দিকে দু তিনটা লাইন একবার বলে দেন. আমি গোলাপের উত্তরটা দিয়ে দিই. যেখানে এলো এই ভূষণদের ফ্যামিলি মানে মল্লিকার ফ্যামিলি, সেই চারপাশের পরিবেশটাকে মানিক বন্দ্যোপাধ্যায় ডিসক্রাইব করছে. দেখতে পাচ্ছে মল্লিকা যখন বসে রয়েছে তার বাড়ির ঘরের মধ্যে, তার দরজাটা হাট করে খোলা. দাদা দাঁড়াও বলে একজন ওম্যান একজন পুরুষকে ডাকছে. আমরা জানতে পারবো তাদের সম্পর্কে, রিলেশনশিপে তারা হচ্ছে বেসিক্যালি সিস্টার অ্যান্ড ব্রাদার. এবং আমরা এটাও জানতে পারবো যে দ্যাট
সিস্টার ইজ অ্যাকচুয়ালি টকিং অ্যাবাউট দ্য মেডিসিনস অফ দ্য বৌদি। বৌদির জন্য কয়েকটা মেডিসিন আনার কথা দাদাকে বলছে। দাদার তো হাতে কোনো টাকা নেই, দাদা যদিও প্রেজেন্টেবল থাকার চেষ্টা করছে, বৌদি অসুস্থ, হয়তো আফটার এঙ্গেজিং হারসেলফ দিস কাইন্ড অফ ফ্লেশ ট্রেড, দিস কাইন্ড অফ বিজনেস অফ দ্য প্রস্টিটিউশন, সি ইজ বিকামিং ডিজিজ। সে খুব ভয়ঙ্কর মতো রোগগ্রস্ত, তার ওঠার ক্ষমতা নেই, ম্যাল নিউট্রিশনে ভুগছে। দাদা বৌদির জন্য ওষুধ আনো, দাদা বলছে যে তাকে যদি বৌদির জন্য ওষুধ আনো, না আনলে কয়েকটু পয়জেন আনো, বিষ এনে খাওয়াও বৌদিকে। কি আমার কি মনে করো তুমি? দাদা একটা চড় মারছে, বলে এই যে সিচুয়েশনটা, এই সিচুয়েশনটা ইন্ডিকেট করছে যে কি ধরনের জায়গাতে এসে পড়েছে মল্লিকা, যেখানে চারপাশে ফ্যামিলিটা প্রত্যেকেই একটা ভয়ঙ্কর সাফারিং, একটা ভয়ঙ্কর ফাইন্যান্সিয়াল ক্রাইসিস এবং ফাইন্যান্সিয়াল ডেস্টিটিউশনের মধ্যে দিয়ে যাচ্ছে, যেখানে নারী এবং পুরুষের সম্পর্ক সম্পূর্ণ ভেঙে পড়েছে। এবং সেখানে আমরা দেখতে পাচ্ছি এই যে নারী, শি ইজ ডিপেন্ডেন্ট অন মেডিসিনস, এবং মেডিসিনের টাকা নেই। তো এই সিচুয়েশনে এই যে মল্লিকার কানে এসে পৌঁছলো চড় মারার শব্দটা, স্টিংগিং স্ল্যাপ বেস্টার অন আর সিস্টার স্টিক রিচড মল্লিকাস ইয়ার্স। এবং তার বলে বেশ খানিকক্ষণ নিস্তব্ধতা, সাইলেন্স রেইন ফর আ ফিউ মিনিটস। দ্য গার্ল হ্যাড রিচড দ্য ট্যাপ when a nattily dressed middle-aged gentleman led by the house guard came up on the courtyard. সেই গার্লটা যে চর খেলো, সে ট্যাপের কাছে, যে ট্যাপে তারা বাসন মতো ধুচ্ছিল, সেখানে গেল, এমন সময় একটা মিডল এজের জেন্টলম্যান এলো এই বাড়ির মধ্যে, সেটাকে আমরা পরে দেখব। তো এই হচ্ছে বাড়ির পরিবেশ। বলো গোলাপ, ক্লিয়ার কি না? হ্যাঁ স্যার, ক্লিয়ার। বেশ, এনিওয়ান? সুস্মিতা বলো, প্রশ্ন ছিল? সুস্মিতা তো আমাকে শুনতে পাচ্ছে না, বা আমি সুস্মিতাকে শুনতে পাচ্ছি না। তো যাই হোক, এই হচ্ছে আমাদের মোটামুটি গল্পের টেক্সট। আজকে আমরা এখানেই ক্লাসটা, রেকর্ডটা অফ করছি। এর পরের ক্লাসে আমরা উই উইল গো অন উইথ রিডিং দ্য টেক্সট অ্যান্ড উইল ফিনিশ ইট অফ, আমরা শেষ করব, এবং পরে আমরা নেক্সট দিনকে তোবা টেক্সটিং শুরু করবো, ঠিক আছে? মানে তারপরের দিনকে। বেশ।